জাপানের শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১৩ জনে। এই তথ্য নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী সানাই তাকাইচি। চলছে উদ্ধার অভিযান। মঙ্গলবার স্থানীয় সময়ে বিকেল ৪:৩০টার দিকে কিউশু দ্বীপে অনুভূত হয় ৭.১ মাত্রার জোরালো কম্পন। দেশটির কুমামোতো সিটিতে ছিল ভূমিকম্পের কেন্দ্র। ধসে পড়ে শহরটির বিশাল একটি শপিং মল। বিস্ফোরণও হয়েছে ভবনের একাংশে। ধ্বংসস্তূপ থেকে ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও আটকা পড়ে আছেন অনেকে। শহরের একটি পেপার মিলে ধসে পড়েছে চিমনি। ক্ষতিগ্রস্ত অর্ধশত মেডিকেল স্থাপনা। ১৭ শতকের একটি ঐতিহাসিক প্রাসাদের দেয়ালও ভেঙে পড়েছে। ভূমিকম্পের পর থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন শহরের প্রায় ৪০,০০০ বাড়িঘর। বিভিন্ন স্থানে আটকা পড়াদের সন্ধানে অভিযানে যোগ দিয়েছেন ৩,৫০০-এর বেশি উদ্ধারকর্মী।